অখিল ব্রহ্মাণ্ডে কণা কণা হতে শিক্ষা গ্রহণ করার অনন্ত সম্ভাবনা বিদ্যমান। সাগর, নদী, পর্বত, উপত্যকা, জীব জন্তু, পশু পাখি, আবহাওয়া, পরিবেশ ইত্যাদি থেকে মানুষ নিত্য প্রতি বহু কিছু শিখতে থাকে। প্রকৃতিতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘটে চলা পরিবর্তন, বুলি, ভাষা, আদব কায়দা, আধ্যাত্ম বিজ্ঞান ইত্যাদি অগণিত বস্তু ও বিষয় আছে যা থেকে মানুষ শেখে, এমনকি তার সারা জীবনটাই শিক্ষা নিতে নিতে কেটে যায়।